হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। বন্ধুরা, তোমাদের সকলকে আমার এই ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো বন্ধুরা, পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে এক্ষুনি দুটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো, যেখানে ক্লার্কশিপ ডকুমেন্ট ভেরিফিকেশন এবং WBCS প্রিলিমিনারি রেজাল্টের একটি আপডেট। তো যাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছে আর যাদের ডকুমেন্ট ভেরিফিকেশন এখনও হয়নি, নট ভেরিফাইড দেখাচ্ছে, তাদের জন্য করণীয় কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন। তো চলো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, কেননা আজকের এই ছোট্ট ভিডিওটি তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো বন্ধুরা, অন স্ক্রিনে গিয়ে দেখে নেওয়া যাক আজকের এই গুরুত্বপূর্ণ রিগার্ডিংয়ের আপডেটটি। তো বন্ধুরা, পিএসসির প্রথম যে গুরুত্বপূর্ণ আপডেটের কথা বলবো সেটি হচ্ছে ক্লার্কশিপ ডকুমেন্ট ভেরিফিকেশন নিয়ে একটি ইনফরমেশন শেয়ার করব। যেখানে তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল যে আমরা 22 তারিখে ডকুমেন্টসটা আপলোড করেছি অথচ আমাদের ভেরিফাইড দেখাচ্ছে না, অর্থাৎ নট ভেরিফাইড হয়ে রয়েছে। আবার অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা কিন্তু 22 তারিখের পরে করেছো অথচ 2-3 দিনের মধ্যে কিন্তু ভেরিফাইড দেখাচ্ছে, অর্থাৎ তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে। তো এখানে তোমাদের জন্য করণীয় কি কাজটা আমাদের করতে হবে। তো দেখো বন্ধুরা, ক্লার্কশিপের ডকুমেন্ট ভেরিফিকেশন তোমরা যারা প্রথম দিকে করেছিলে তাদের কিন্তু ভেরিফাইড অলরেডি হয়ে গেছে অনলাইনের মাধ্যমে, যার জন্য তোমরা ভেরিফাইড অপশানটি কিন্তু দেখতে পাচ্ছ। আর যাদের কিন্তু নট ভেরিফাইড, অর্থাৎ ভেরিফাইডের কোনো অপশান আসেনি, তাদের জন্য আমার অনুরোধ যে তোমাদের কিন্তু ওয়েট করে যেতে হবে। কেননা প্রথম দিকে হয়তো সমস্ত ক্যান্ডিডেটরা একসাথে ওয়েবসাইটটিকে ফলো করেনি, কিন্তু তার কিছুদিনের মধ্যে তারা কিন্তু সম্পূর্ণ তথ্যটা জেনে তারপরে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য অনলাইনে যে আপলোড পদ্ধতি সেটা কিন্তু করতে বসেছে, যার জন্য কিন্তু তোমাদের একটু সমস্যা হচ্ছে। পিএসসির তরফ থেকে জানা গিয়েছে যে তোমাদের কিন্তু যে ডকুমেন্ট ভেরিফিকেশন ভেরিফাইড এবং নট ভেরিফাইড অপশানটি, সেটি হচ্ছে তোমাদের ক্লার্কশিপের যে ডকুমেন্ট ভেরিফিকেশনের নট ভেরিফাইড দেখাচ্ছে, তোমাদের কিন্তু ওয়েট করে যেতে হবে। অর্থাৎ তোমাদের কিন্তু 5 থেকে 10 দিন আরও লাগতে পারে। অর্থাৎ তোমাদের 22 তারিখ থেকে ডকুমেন্ট ভেরিফিকেশনের কাজ স্টার্ট হয়েছে এবং চলবে 5/1/2022 পর্যন্ত। সুতরাং তোমাদের আরও কিন্তু 10 দিন অ্যাড করলে 15 জানুয়ারি পর্যন্ত তোমাদের কিন্তু ওয়েট করে যেতে হবে বন্ধুরা। তাহলেই কিন্তু তোমাদের এখানে কিন্তু দেখতে পাবে। তো এটা কোনো দুশ্চিন্তা হওয়ার কোনো ব্যাপার নয়। একসাথে অনেক ক্যান্ডিডেট এই ওয়েবসাইটটাকে ভিজিট করছে, যার জন্য পিএসসির ওপর চাপ পড়ছে, যার ফলে তোমাদের কিন্তু সকলের একসাথে কিন্তু এই ভেরিফাইডটা হচ্ছে না। তো যাই হোক, এটা ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। এটা নিয়ে অনেকে কিন্তু বিভ্রান্ত হয়ে পড়েছো। তো এটা তোমাদের কোনো দুশ্চিন্তার ব্যাপার নয়। তোমাদের কিন্তু ডকুমেন্টস আপলোড করেছো, তোমাদের ডকুমেন্টস যদি সঠিক থাকে তাহলে অবশ্যই তোমাদের যে ফাইনাল লিস্ট টাইপিং টেস্টের জন্য সেখানে কিন্তু অবশ্যই তোমাদের লিস্টে নাম আসবে। এবার হচ্ছে আমাদের দ্বিতীয় আপডেট, WBCS প্রিলিমিনারি রেজাল্ট আপডেট নিয়ে, যে রেজাল্ট কবে বেরোবে। তো দেখো বন্ধুরা, WBCS প্রিলিমিনারি যে 2021-এর রেজাল্ট, এটা কিন্তু ডিসেম্বরে বেরোনোর কথা ছিল, কিন্তু আর তো বেরোলো না, মাস শেষ হয়ে গেল আজকে। তো আমরা যেটুকু আপডেট পাচ্ছি তোমাদের জানুয়ারি 2nd অথবা 3rd উইকে কিন্তু এই WBCS প্রিলিমিনারি রেজাল্টটি আসতে চলেছে। তো বন্ধুরা, এইটাই ছিল তোমাদের জন্য পরপর দুটি গুরুত্বপূর্ণ আপডেট। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটি তোমাদের কাছে অত্যন্ত ভালো হয়েছে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবে আজকের এই মোস্ট ইম্পর্টেন্ট ভিডিওটি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।